46 सुरमा आसुखाई बीजेपी बदल की बटाई स्वप्ना दास पाल पीरमुंग सांग्रंगशाला सुरमा विधानसभा महाबीर आमसाय खलाइजाखा कैसा लघुटुम पांडा लघुटुम पांडा मानजाखा हासीन कसा मंत्री अखरा विप्लव कुमार देव मानजाखा हाकटर पेट्रोलियम तेलेबर बेदक मंत्री रमेश्वर तेली मंत्री मनोजकान्ति देव दलाई हांगकर बीजेपी प्रभारी एम पी रेवती त्रिपुरा हांगकर बीजेपी आसुफा एमएलए परिमर देवर माते एमएलए सम्बलर चकमा आकसं फाइने 23 जून सालमारी हास्तीनी कईब्रे विधानसभा आसुखाई खलाईजाने फिल चंगबारी बुटनाहार मूंग और फिल चंगबारी बुस्कांग टनी सांग्रंगशाला 46 सुरमा आसुखाई बीजेपी बदल की बटाई स्वप्ना दास पाल पीरमुंग सुरमा विधानसभा महाबीर आमसाय खलाईजाखा कैसा लघुटुम पांडा मानजाखा हास्तीनी कसा मंत्री अखरा विप्लव कुमार देव मानजाखा हाकटर पेट्रोलियम तेलेबर बेदक मंत्री रमेश्वर तेली मंत्री मनोजकान्ति देव दलाई हांगकर बीजेपी प्रभारी एम पी रेवती त्रिपुरा हांगकर बीजेपी आसुफा एमएलए परिमल देवर माते एमएलए बोलार चकमा आकसं पांडव कक सानी थांगे हास्तीनी कसा मंत्री अखरा विप्लव कुमार देव साखा तबुंग हास्ते हापांग साखी तलांग मुंग ब्री रंग बगे 33% टुबुखा सेप साप टुबुखा ट्रांसपेरेंसी रिक्रुटमेंट पॉलिसी रियांग बुरु बसंग बीसी कलम जरा जिंगजाल नकमर का हाकटनी मंत्री बकर नरेंद्र मोदी हिन्ह नरेंद्र भाई मोदी नेतृत्वाधीन डबल इंजिन सरकार कारण त्रिपुरार मानुषर मध्य आशा जेगे आज के बृष्टिर मध्य त्रिपुरार मानुष दाड़िये थाके भारतीय जनता पार्टी कार्यकर्ता বৃষ্টি উপেক্ষা করে দাঁড়িয়ে থাকে কারণ কি তার মনে আশা জেগেছে মোদী আছে তো মুমকিন আছে মোদী আছে তো সবকা সাথ সবকা বিকাশ আছে মোদী আছে সবকা সাথ সবকা প্রয়াস আছে মোদী আছে সবকা সাথ সবকা বিকাশ আছে সেই জায়গাতে সরকার কাজ করেছে আজকে আমি সুরমাবাসীকে নিবেদন করব এই বৃষ্টির মধ্যে আপনারা দাঁড়িয়ে আছেন আমি বেশিক্ষণ বলবো না কারণ কি আপনাদের পরবর্তী সময় আরো কাজ করতে হবে লাগাতার জনসভায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো লাভ নেই বন্ধুরা আপনারা সবকিছু জানেন প্রত্যেকের বাড়িতে মোদি আছে প্রত্যেকের ঘরের মধ্যে গেলে দেখবেন যে ভাতা পেয়েছেন আগে 500 700 করে ভাতা পেতেন এখন 4 লাখ লোক একসঙ্গে 1000 টাকা করে ভাতা পায় আগামী দুর্গা পূজার আগে সেই ভাতা আমরা বাজেটে রেখে দিয়েছি 2000 টাকা করে 4 লাখ লোকের ভাতা ভারতীয় জনতা পার্টি সরকার করেছে বন্ধুরা সেই দিশাতে কাজ করেছে ব্যবস্থা কারা করেছিল সেই ব্যবস্থাটাকে বের কারা করেছে নরেন্দ্র ভাই মোদির নেতৃত্বে 23 বছর লাগাতার যখন রিয়াংনা শরণার্থী ক্যাম্পের মধ্যে জীবন যাপন করতে হচ্ছিল তখন 600 কোটি টাকার প্যাকেজ দিয়ে তাদের জীবন মান উন্নয়নের জন্য স্থায়ী বসস্থান জন্য 2 বছর যাবত 5000 টাকা করে পরিবারকে দেওয়া 4 লাখ টাকা তার অ্যাকাউন্টে দেওয়া তাদেরকে অন্তত কার্ড দেওয়া জনজাতির জন্য যদি কেউ ব্যবস্থা করেছে নরেন্দ্র ভাই মোদির নেতৃত্বাধীন সরকার করেছে তার সঙ্গে সঙ্গে জনজাতিদের জীবন মান উন্নয়নের জন্য 1300 কোটি টাকার প্যাকেজ এডিসির জন্য কে এনেছে নরেন্দ্র ভাই মোদির নেতৃত্বাধীন ত্রিপুরা সরকার ভারতীয় জনতা পার্টি সরকার এনেছে বন্ধু এই প্রথমবার জনজাতিদের জীবন মান উন্নয়নের জন্য 1300 কোটি টাকার প্যাকেজ এই সরকার এনেছে পুরনো কমিউনিস্ট সরকার আনতে পারেনি যারা অন্যান্য দল নিয়ে বসে আছেন এরা দিব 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 বলবে 25 বছর যাবত কমিউনিস্টও বলেছিল দেব দেব কারণ ওনাদের কাছে দেওয়ার মতো কোনো কিছু নেই ভারতীয় জনতা পার্টি দেব বলে না দিয়ে দেখিয়ে দেয় প্রত্যেকের ঘরের ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করছে নরেন্দ্র মোদির নেতৃত্বে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের ব্যবস্থা কে করছে ভারতীয় জনতা अब हाई कें आसाल लघुटुम पांडव 46 सुरमा आसुखाई बीजेपी बदल की बटाई स्वप्ना दास पालन कारी बकनारखा दलाई हांगकर बीजेपी प्रभारी एम पी रेवती त्रिपुरा ते हाकटर पेट्रोलियम ते लेबर बेदक मंत्री रमेश्वर तेली आज मोदी जी आने के बाद 8 साल में हमने भारत सरकार से हम लोग बहुत सी योजना लिए थे जिसमें आप लोग ज्यादातर यहाँ महिलाएं जो उजाला योजना के तहत हम लोग गैस सिलेंडर दिए हमारी प्रधानमंत्री किसान सम्मान निधि का भी पैसा शायद बहुत लोगों को मिला है हमारे फ्री में चावल 5 केजी करके वो भी मिला है हम लोग कोविड के समय हम लोग सभी को कोविड का इंजेक्शन हम लोग लगाए थे इस तरह से अनेक काम भारत सरकार ने किए हैं तो मैं ये विप्लव जी या मुख्यमंत्री थे और इसी तरह से बहुत से काम हुए हैं मैं चाहता हूँ कि यहाँ के लोग सपना को बहुत वोट से आप लोग जिताएं हमें बेसि बोलते चाह नहीं हम यही करते चाहे जो अपने सपना पालन जिताएं कारण दिल्ली हमारे सरकार अच्छी अरे त्रिपुरा हमारे भारतीय जनता पार्टी सरकार अच्छी 4 बच्चों 3 मास
বিপ্লব এখানে মুখ্যমন্ত্রী আছিল আপনারা নিচে দেখছেন যে কতগুলা নতুন নতুন কাজ হয়েছে এখন আমি আবার সামনে দেখছি যে নতুন একটা রাস্তা বড় রাস্তা বন্ধ আছে কারণ এখানে বিজেপি সরকার হওয়ার জন্য এই রাস্তা রয়েছে আজ 10 বছর আগে এই রাস্তা কেন হয় নাই কারণ ওই সময় হয়তো অন্য পার্টির সরকার ছিল সেইগুলা নিশ্চয় পার্টিগুলো আপনাদের এখানে আইবো কেউ তৃণমূল কংগ্রেস হয়তো কংগ্রেস আমাদের সিপিএম পার্টি বলবো যে আমরা ভোট দাও আমি আপনাদের কাজ করব কিন্তু তার ওইখানে সরকার নাই দিল্লি সরকার নাই না ত্রিপুরা সরকার নাই তো সরকার আছে ভারতীয় জনতা পার্টি তো আমি বেশি বলতে চাই নাই আমি সবাইকে বিনম্র অনুরোধ জানাই যে 23 তারিখে আমাদের ভোট হইব ভোটে আপনাদের বহুমূল্য ভোটটা পদ্মপুরে ভোট দিয়া আমাদের সরকার ভালো জিতাইবেন এক কয়া আমার বক্তব্য সমাপ্ত করলাম ধন্যবাদ 25 বছর বাম জামানায় আমাদের ত্রিপুরা রাজ্যের যে রাস্তার অবস্থা এগুলি কি ঠিক ছিল অনিমেষ দেববর্মা আগেও এমএলএ ছিলেন ওনার যে রামচন্দ্রগড় সেই জায়গায় গিয়ে দেখুন রাস্তার কি অবস্থা কি বেহাল দশা তো তাহলে আমরা যে জাতীয় সড়কের কাজ করছি 8-8টা জাতীয় সড়ক ত্রিপুরা রাজ্যে নতুন করে যেগুলি বড় হচ্ছে সেটাকে তিনি সমালোচনা করছেন মানে উন্নয়ন যে হচ্ছে জাতীয় সড়ক হচ্ছে ওনার নজরে এটা ঠিক না এটা নাকি বিজেপির কাজ যে রাস্তা খারাপ করা জাতীয় সড়ক হবে না নাকি আপনারা কি চান জাতীয় সড়ক হোক তাহলে অনিমেষ দেববর্মার ভাষণ কি উন্নয়ন বিরোধী তিনি বলেছেন যে বিজেপি সাম্প্রদায়িক বিজেপিকে এখন কেউ ভোট দেবে না এরকম তিনি বলেছেন আমি বলতে চাই অনিমেষ বাবু আপনি পরিষ্কার করুন আপনার খেতার ত্রিপুরা লেন্দে শুধু ত্রিপুরা ছাড়া থাকবে না বাঙালি সহ সব জাতি অংশের মানুষ থাকতে পারবে আপনারা পরিষ্কার করুন ত্রিপুরাছা এলাকায় গিয়ে বলেন গ্রেটার ত্রিপুরা ল্যান্ড হলে শুধু ত্রিপুরা ছাড়াই থাকতে পারবে আর তিনি তো বলেছেন পাহাড়ি বাঙালি ভাই ভাই সুযোগ পেলে জানেন তো কি বলেছেন গলা নাকি আর বলবো না আমি ওনার মত আমি বলতে পারবো না ত্রিপুরাছা এলাকায় গিয়ে বলেন পাহাড়ি বাঙালি ভাই ভাই সুযোগ পেলে নাকি গলা কাটে আর গতকাল শান্তির বাজারে এসে তিনি বলছেন পাহাড়ি বাঙালি জনজাতি আমরা সবাই এক তো সবাই এক যদি হয় সবাই যদি একসঙ্গে ওই তাদের ত্রিপুরা লেন্দে থাকতে পারলে বর্তমান যে ত্রিপুরা রাজ্য এই ত্রিপুরা রাজ্যে থাকতে অসুবিধা কোথায় তাদের কোথায় অসুবিধা এক একটা জায়গায় এক একটা কথা ত্রিপুরাছা এলাকায় একটা কথা বাঙালি এলাকায় একটা কথা এখন বলছেন বাবুরাম সত্যামী এসসি হলেও ভালো লোক 10,300 যদি চাকরি না যেত এ বাবুরাম সদনামী এ এলাকার একজন শিক্ষক হিসাবে আমি জানি না আমার তার সমালোচনা করার ইচ্ছেও নেই আমি জানি না আপনারা যারা এই এলাকার ওনার সম্প্রদায়ের লোক আপনারা বিচার করুন উনি ব্যক্তি হিসাবে এই সমাজকে তোলার জন্য কতটুকু উনি অবদান রেখেছেন সালহামিয়াতে ওয়াটিন মেসেনুই আসালনি লুকুটুম পান্ডব মানজাংনাই লুকুরংনি বাংমারি বেড়াই মকলক লাই থত লুকুটুম পান্ডব মানজাংনাই যতনার ওয়াই রংন লাই থাংজাগিয়াক সে হাপাংনি সামং হুমুং রংন তুই সেজামানি ককনারখা সুরমানি সিমি বিপ্লবনি কক্ঠম চিনখরাং